आज আমি আপনাদের ডাল ফ্রাই বানিয়ে দেখাবো। ডাল ফ্রাই বানানোর জন্য যা যা উপকরণের প্রয়োজন আমি তা নিয়ে নিয়েছি। ডাল ফ্রাই বানানোর জন্য আমি অড়হর ডাল ধুয়ে নিয়েছি, গোটা জিরে নিয়েছি, লবণ নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, সরষের তেল, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ফাইন করে চপ করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো ফাইন করে চপ করে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি দুটো, ধনেপাতা চপ করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এই দিয়ে হয়ে যাবে ডাল ফ্রাই। ডালটা আমি প্রথমে সিদ্ধ করে নেব। ডাল সাথে দেব লবণ, হাফ দিয়ে দেব টমেটো কুচি, হাফ দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই দিয়ে ডালটা সিদ্ধ করে নিচ্ছি। একটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। কুকারের মধ্যে দিয়ে দেব ডাল, हाफ पेঁয়াজ कुची, हाफ टमेटो कुची, दिए देव लवण, एबार एक सीटी दिए सिद्ध करे नेब डालटा। डाल आमार सिद्ध हो गेछे। एबार आमी डालटा सातले नेब। এবার আমি গ্যাস অন করে কড়াই গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব গোটা জিরে। এবার দেব শুকনো লঙ্কা, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব টমেটো কুচি। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, সবজি মশলার গুঁড়ো, লবণ, ভালো করে মিক্স করে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডাল। মিক্স করে নেব। এবার আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি এটা খুলে দেব। রেডি হয়ে গেছে আমার ডাল ফ্রাই। এবার আমি উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দেব।
মিক্স করে দিই। এবার আমি গ্যাস অফ করে দেবো, সার্ভ করে দেবো।